আসসালামু আলাইকুম, সবাইকে বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে গাইনোকোলজি রিলেটেড অর্থাৎ প্রেগন্যান্সি থাকলে আর কি বাচ্চাদের প্রেগন্যান্সি থাকা অবস্থায় বাচ্চার মানে হার্ট রেট এবং সার্বিক একটা মনিটরিং করার জন্য আমাদের কাছে ফেটাল ডপলার ইডানের আছে এবং ফেটাল মনিটর। তো ফেটাল মনিটরটা অন করতেছি, একটু কিছু ফিচার্স আপনাদের দেখাই করবো। অন হচ্ছে এবং দেখতে পাচ্ছেন মেশিন আমাদের অন হয়ে গেছে। তো মেশিনের আউটলুকটা যদি দেখেন, অনেক সুন্দর সিস্টেম। আপনি মনিটর চাইলে নামায় রাখতে পারবেন। আপনি নামায় রাখতে পারবেন, চাইলে আবার মনিটর আপনি ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এদিকে প্রোবগুলো রাখার জায়গা। এখানে এটা হচ্ছে ফেটাল ডপলার, যেটা হার্ট রেট করে আর কি, রিডিং করে। আপনি স্বাচ্ছন্দ্যে এখানে আপনি এই ফেটাল মনিটর সেটাতে দেখবেন হচ্ছে, আমরা যদি ডেমো মোডটা দেই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন কি কি আপনারা পাবেন। এটা মানে এইসব আপনারা পাবেন একটা প্রেগন্যান্সি অবস্থায়, বাচ্চার পেটের অর্থাৎ বাচ্চার পেটের ভিতরে অবস্থায় থাকাকালীন বাচ্চার মানে হার্ট রেট পাবেন ইসিজির মাধ্যমে, এবং সার্বিক যে মনিটরিং ব্যাপারগুলো থাকে, বিপিএম আছে, টিওসিও আছে, এএফএম। তো এইগুলো আপনারা মেজার করতে পারবেন আর কি। তো এখানে সুন্দর একটা প্রিন্টের ব্যবস্থা রয়েছে, যা সহজেই ডাক্তার পছন্দ করবে, খুব ভালো। এই হচ্ছে আমাদের ফেটাল মনিটর এবং ফেটাল ডপলার। ওকে।